হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাব্যর কিচেন ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজ যে রেসিপিটা নিয়ে আসছি সেটা হচ্ছে জালি দিয়ে কালীবাউস মাছ রান্না। মাঝারি সাইজের জালি আমি এখানে অর্ধেকটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, ছোট ছোট 3টে রসুন কুচি নিয়েছি, 5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি 1.5 চামচের মতো, এবং আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। মাছটা আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাছটা ভেজে নেব। আমি ফ্রাই প্যানে চুলায় দিয়ে আসছি, এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু তেল দিয়ে দেবো। এখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। জালি সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছ নিয়েছিলাম 4 পিস, পেডলি মাছটা আমি দিইনি। সবশেষে এটা তুমি ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কাব্যর কিচেন ঘরকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পেতে কাব্যর কিচেন ঘরের সাথেই থাকবেন আর অবশ্যই একবার ট্রাই করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই হ্যাপি থাকবেন, আপনজনদের নিয়ে, কাছের মানুষদের নিয়ে সবসময় ভালো থাকবেন। বাই।